লাইন নেওয়া হচ্ছে, বাড়ির লাইন দিয়ে চলবে বক্স। জেবিএল যেটা ভাইরাল মডেল আমাদের সেইটাই, এবং সেই ভাইরাল মিক্সার এখানে আমরা দিছি, এখানে আমরা বক্স দিছি। আজকে হচ্ছে বড়দিন উৎসব, এইখানে আমাদের বক্স আসছে, খ্রিস্টানদের বড়দিন উৎসব। গাছের উপরে 2টা মাইক দিছি। এখানে আমাদের ছোট ভাই, কিছু বলো, কেমন দিলাম? কিছু বলবে না?